আমরা গতকালকে বলেছিলাম যে ওকে 2 দিন চিকিৎসা দেওয়ার পর আমরা একটা ভিডিও দিব। তাই ও আসছে বরিশালের মনপুরা থেকে, বোলার মনপুরা থেকে। যে ওর নাম হলো কি নাম না? হ্যাঁ, মানসুরা বেগম। তো মানসুরা বেগম আসছিল আমার কাছে হিপ জয়েন্ট, কোমরের সমস্যা, লাম্বারের সমস্যা, ওনার শোল্ডারের সমস্যা, ঘাড়ের সমস্যা, পায়ের সমস্যা সব নিয়ে। তা আমরা 2 দিন চিকিৎসা দিলাম। 2 দিনের মধ্যে এখন তোমার কিরকম উন্নতি এসে বলো? অনেক বলতে কত ভালো লাগে? পাটা এখানে করো তো, চাপ দাও, সঙ্গে চাপ দাও, সঙ্গে চাপ দাও, আরো চাপ দাও। হ্যাঁ, ঘুরো, ওদিকে ঘুরো, পাটা ওদিকে ঘুরো। হ্যাঁ, এদিকে আনো। নামো। হ্যাঁ, আচ্ছা, ওইটা তোলো। তারপর মোবাইল দেখছি। হ্যাঁ, তোলো এখানে। চাপ দাও, শরীর চাপ দাও। ঘুরাও, পাটা ওদিকে ঘুরাও। হ্যাঁ, এদিক পাঠানো। আচ্ছা, তো তোমার এই যে হিপ জয়েন্টের কারণে আসলে ওর কোমর ব্যথা হয়, হিপ জয়েন্টের কারণে ওর শোল্ডার ব্যথা হয় এবং মেরুদণ্ডের সমস্যা হয়। তো আমরা হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করার হিপ জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট করার পর যাই ওকে আজকে 2 দিনের জন্য, আমরা 1 সপ্তাহের জন্য ছুটি দিতেছি। 1 সপ্তাহের মধ্যে ওর ডিক্রিয়েস কতটুকু সেটা জানার জন্য। এখন তোমার কাছে কত 100-র মধ্যে কত পার্সেন্ট উন্নতি বলো তো? 80% ভালো লাগতেছে। তো 100-র মধ্যে 80% সে ইমপ্রুভমেন্ট হয়ে গেছে তার। এই কারণে আমরা তাকে 1 সপ্তাহের জন্য ছুটি দিতেছি। খোদা হাফেজ।